সবুজ ঘাসে শিশির নাচে, দেখতে লাগে দারুণ, সে এক মধুর আলিঙ্গন। বন্ধুরা, শুভেচ্ছা নাও আহাকে আনন্দ অনুষ্ঠানে। থাকছি আমি রাফা, তোমরা থাকো আমাদের সনে। দক্ষিণা বাতাস বয়, ঝিরঝির ঝর্ণা ঝরে, চাঁদনি রাতে বাজে বাঁশির সুর, আর তাই তো এই নাচ। মেঘ চলে যায় দূরে, নতুন মেঘ আসবে উড়ে, নতুন আশার আলো নিয়ে সাজাও জীবন নতুন করে। শোনা যাক আশা জাগানি আবৃত্তি। আসসালামু আলাইকুম, আমি কানিশ ফাতেমা আবৃত্তি করব কবি শুভ দাশগুপ্তের লেখা মেঘ বলল যাবি কবিতাটি। মেঘ বলল যাবি অনেক দূরে গেরুয়া নদী, অনেক দূরের একলা পাহাড়, অনেক দূরের গহন সেবন, গেলেই দেখতে পাবি। যাবি? জানলা দিয়ে মুখ ঝুঁকিয়ে বলল সে মেঘ। যাবি? আমার সঙ্গে যাবি? দিন ফুরিয়ে রাত ঘনাবে, রাত্রি গিয়ে সকাল হবে, নীল আকাশে উড়বে পাখি, গেলেই দেখতে পাবি। যাবি? শ্রাবণ মাসের একলা দুপুর, মেঘ বলল যাবি? আমার সঙ্গে যাবি? কেমন করে যাব রে মেঘ, কেমন করে যাব? নিয়ম বাঁধা জীবন আমার, নিয়ম ঘেরা এধার ওধার, কেমন করে নিয়ম ভেঙে এ জীবন হারাবো? কেমন করে যাব রে মেঘ, কেমন করে যাব? মেঘ বলল দূরের মাঠে বৃষ্টি হয়ে ঝরব, সবুজ পাতায় পাতায় ভালো বাসা হয়ে ঝরব, শান্ত নদীর বুকে আনবো জলোচ্ছ্বাসের প্রেম, ইচ্ছে মতো বৃষ্টি হয়ে ভাঙবো, ভেঙে পড়বো। এই মেয়ে, তুই যাবি?
আমার সঙ্গে যাবি? যাব না মেঘ, পারবো না রে যেতে। আমার আছে কাজের বাঁধন, কাজেই থাকি মেতে। কেবল যখন ঘুমিয়ে পড়ি তখন আমি যাই, সীমার বাঁধন ডিঙিয়ে দৌড়ে এক ছুটে পালাই, তখন আমি যাই। স্বপ্নে আমার গেরুয়া নদী, স্বপ্নে আমার সুনীল আকাশ, স্বপ্নে আমার দূরের পাহাড়, সব কিছুকে পাই। জাগরণের এই যে আমি কৃতদাসের মতন, জাগরণের এই যে আমি এবং আমার জীবন, কাজ অকাজের সুতোয় বোনা মুখোশ ঘেরা জীবন। তবুর মেঘ যাব একদিন ঠিক তোরই সঙ্গে, শ্রাবণ হাওয়ায় নতুন রঙে যাব রে মেঘ যাব। সেদিন আমি শিমুল পলাশ ভিজবো বলে যাব, পাগল হাওয়ায় উতল ধারায় আমায় খুঁজে পাবো। যাব রে মেঘ যাব, যাব রে মেঘ যাব, যাব রে মেঘ যাব। ধন্যবাদ। সুন্দর আগামীর আশায় আজকের পথ চলা। আশা আছে, ব্যর্থতাও আছে, মাঝে মাঝে কষ্টের অনুভূতি। এই নিয়ে জীবনের গান। আমরা প্রকৃতির কোলে থাকি, তাকেই ধ্বংস করি, অকাতরে গাছ কাটি, তাকে ধন্যবাদ দিতেও ভুলে যাই। এবারের গল্প জাদুর গাছ। আমার নাম দেওয়ান জাবির বিন জালাল। আমি এখন যে গল্পটি বলবো, গল্পের নাম জাদুর গাছ। গল্পের অনুবাদক মাজহার সরকার। অনেক দিন আগের কথা। একদিন এক ছোট্ট ছেলে সবুজ বনের ভেতর দিয়ে হেঁটে যাচ্ছিল। বনের প্রায় মধ্যখানে এসে ছেলেটি দেখল একটি গাছের ডালে একটি লাল কাগজের টুকরো ঝুলানো। তাতে লেখা, আমি হলাম জাদুর গাছ, বিশ্বাস হচ্ছে না? কিছু বলেই দেখো, তাহলে বুঝতে পারবে। ছেলেটি ভাবতে লাগলো, কি বলা যায়?
জাদুর গাছের কাছে তো যেন তেন কিছু বলা যাবে না, জাদুর ভাষাতেই কিছু বলতে হবে। অনেক ভেবেচিন্তে ছেলেটা বলল, অ্যাব্রাকাড্যাব্রা অ্যাব্রাকাড্যাব্রা। না, এতে জাদুর গাছের কিছুই হলো না। এরপর ছেলেটি বলল, ট্যান্টারা ট্যান্টারা। না, এবারও জাদুর গাছের কিছুই হলো না। এবার ছেলেটি ইংরেজিতে বলল, ম্যাজিক ট্রি কাম অন ওপেন। না, জাদুর গাছের একটি পাতাও নড়ল না। ছেলেটি ক্লান্ত হয়ে গেল। চোখের কোণায় এক ফোঁটা পানিও জমা হয়েছে। এই সেরেছে, কেঁদে ফেলল বলে। এরপর ছেলেটি কান্না জড়ানো গলায় জাদুর গাছকে বাংলাতে বলল, প্রিয় গাছ, দয়া করে খোলো। বলতে না বলতেই জাদুর গাছের গুড়ি থেকে একটি দরজা খুলে বেরিয়ে আসলো, কিন্তু ভেতরে সব কিছুই অন্ধকার। একটি অলৌকিক শব্দ ভেসে আসলো, ছোট্ট ছেলে, তুমি তোমার জাদুর ভাষা বলতে থাকো। ছেলেটি উত্তরে বলল, ধন্যবাদ জাদুর গাছ। ধন্যবাদ দিতেই জাদুর গাছের গুড়ি থেকে আলো জ্বলতে লাগলো। সেই থেকে মানুষ দুটি জাদুর ভাষা শিখল, একটি দয়া করে, অপরটি ধন্যবাদ। ধন্যবাদ। আমরা মানুষ জগতের শ্রেষ্ঠ জাতি, অদৃশ্য এক শক্তির কাছে অসহায়। তার কাছে মানুষ পুতুলের মতো, যেমনই নাচায় তেমনই নাচি।
চুনি পান্না কে বানিয়েছে তা, এসব আমিই করেছি মূল্যবান। মানুষের প্রয়োজনে প্রকৃতি হয়েছে দামি, তাই তো অহংকারী মানুষ আমি। আমার নাম দেওয়ান জাবির বিন জালাল। আবৃত্তি করছি কবি আহসান হাবিবের কবিতা আমি। আমি মেঘনা পাড়ের ছেলে, আমি মেঘনা নদীর নে, মেঘনা নদীর ঢেউয়ের বুকে তালের নৌকোবে। আমি বেড়াই হেসে খেলে, আমি মেঘনা পাড়ের ছেলে। মেঘনা নদীর নে, আমি মেঘনা পাড়ে বাড়ি। ইচ্ছে হলে এপার থেকে ও পারে দেই পারি। তালে তালে তালের নৌকো দু হাতে যাইবে, আমি মেঘনা নদীর নে। পাহাড় সমান ঢেউয়ের বুকে নৌকো আমার ভাসে। মেঘে মুলুকের পাহাড় থেকে ঝড়ের ঝাপটা আসে। মাথার উপর মুচকি হাসে বিজলি নামের মেয়ে, আমি মেঘনা নদীর নে। আমার ঢেউয়ের সঙ্গে গলা গলি, ঢেউয়ের সঙ্গে খেলা, ঝড়ের সঙ্গে লড়াই করে কাটাই সারা বেলা। দেশ থেকে যাই দেশান্তরে মনের নৌকোবে, আমি মেঘনা পাড়ের ছেলে, আমি মেঘনা নদীর নে। আমি মেঘনা পাড়ের ছেলে, আমি মেঘনা নদীর নে। ধন্যবাদ। আহা কি আনন্দ আকাশে বাতাসে।
দেখলে তো বন্ধুরা, আনন্দে কাটালে সময় কখন চলে যায়, এসে যায় বিদায়ের পালা। নিশ্চয় দেখা হবে আগামী পর্বে। ভালো থাকো বন্ধুরা, আল্লাহ হাফেজ। আহা কি আনন্দ আকাশে বাতাসে, শাকে শাকে পাখি ডাকে, কত শোভা চারিপাশে।